হ্যালো বন্ধুরা, আজ বারুইপুরের নিকট ধবধবি উত্তরবঙ্গ রামনগরে সেখানকার এই যে হীরা ইটভাটা ভিজিট করেছিলাম। এবং এই হীরা ইটভাটা ভিজিট করতে গিয়ে সেখানকার যারা ইট তৈরি করে তারা কত অল্প সময়ের মধ্যে কীভাবে কত স্পিডে যে ইট বানাচ্ছে তা এই ছোট্ট শর্ট ভিডিওর মাধ্যমে আমাদেরকে উপস্থাপন করলাম। আর আমরা এখানে খুব ভালো কোয়ালিটি, খুব ভালো মানের ইট আপনারা পেয়ে যেতে পারেন। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই এখানে যোগাযোগ করতে পারবেন। আর আমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।